এসে চলে আসলাম যমুনা সেতু টুল প্লাজায়। আমরা টুল প্লাজার পার হয়ে যমুনা সেতুর উদ্দেশ্যে এই যে যমুনা সেতুতে ঢুকবো। যমুনা সেতুতে উঠে গেলাম, যমুনা সেতু বরাবর পার হচ্ছি। কুয়াশার কারণে যমুনা সেতুতে ভিড় আছে মনে হয়। যমুনা সেতুতে কুয়াশার কারণে আপনার দুর্ঘটনা ঘটেছে, তাই জ্যাম লেগে গেছে। আসেন আমরা একটু নেমে দেখি। অবশেষে নেমে বিশাল বড় লেন জ্যাম ট্রাফিক দেখা গেল। একটা দুর্ঘটনা ঘটেছে জ্যামের কারণে।